শীত মানেই শুধু ঠান্ডা নয়, শীত মানে কাছাকাছি আসার অজুহাত। শীত মানে দুজন মানুষের নিঃশ্বাস এক হয়ে যাওয়া, আর ঠোঁটের খুব কাছে এসে থেমে যাওয়া, কিছু না বলা। এই শহরটা শীতে আলাদা হয়ে যায়, রাস্তাগুলো কুয়াশায় ঢেকে যায়, আর কিছু মানুষের হৃদয়ে ভালোবাসায়। আজও তেমনই এক শীতের সন্ধ্যা। এই ঠান্ডায়ও তুমি দেরি করে এলে? শীতটা যদি আমাকে তোমার কাছে না আনতো তাহলে দেরি হতো কেন বলো? প্রভাত তাকিয়ে থাকে। প্রতিবারই সে ভুলে যায়, প্রতিবার হাসিটা শুধু মুখে নয়, তার চোখেও শীতের রোদ ছড়িয়ে দেয়। হালকা সোয়েটারের ভেতর প্রতিভা হাত ঢুকিয়ে রেখেছে, কিন্তু ঠান্ডা তবু লুকিয়ে পড়ছে তার আঙুলে। হাত দাও। কেন? কারণ শীতটা আমাকে সহ্য হয়, কিন্তু তোমার ঠান্ডা লাগা না। প্রতিভা কিছু বলে না, শুধু আস্তে করে হাত বাড়িয়ে দেয়। দুটি হাত, একটি সামান্য কাভা আর একটি নিশ্চিন্ত। তোমার হাত সবসময় এত গরম কেন? কারণ তুমি পাশে থাকলে আমার ভিতরে শীত ঢোকে না। কথাটা খুব সাধারণ, কিন্তু শীতে সাধারণ কথাই সবচেয়ে গভীর হয়। তারা হাঁটতে থাকে, চারপাশে কুয়াশা, রাস্তার আলোর ঝাপসা, আর দুজন মানুষ নিজেদের ছোট্ট একটা পৃথিবীতেই আটকা পড়েছে। প্রভাত, যদি কোনোদিন আমি না থাকি? শীতের মাঝখানে এমন কথা বলো না। তবুও তুমি না থাকলে এই শীতটা শুধু ঠান্ডা হবে, ভালোবাসা হবে না। প্রতিভা তাকিয়ে থাকে। এই ছেলেরা জানে না কিভাবে এমন কথা বলতে হয়, যা সরাসরি বুকের ভেতর ঢুকে যায়। হঠাৎ বাতাসটা আরো ঠান্ডা হয়ে ওঠে। আরে আরে, এভাবে কাঁপছো কেন? ঠান্ডা। প্রভাত কোনো নাটক করে না, সে শুধু এক পা এগিয়ে আসে, খুব কাছে, এত কাছে যে প্রতিভা প্রভাতের নিঃশ্বাস টের পাচ্ছে। এভাবে তাকিও না। কেন? তাহলে আমি চোখ সরাতে পারি না। এই থেমে যাওয়া মুহূর্তগুলোই শীতের প্রেমের আসল ভাষা। প্রভাত খুব আস্তে প্রতিভার কপালে নিজের কপাল ঠেকায়, তারপর একটি নরম উষ্ণ অল্প চুম্বনের সময়। কোনো তাড়াহুড়ো নেই, কোনো দাবি নেই, শুধু অনুভূতি। এই শীতটা আমি সারা জীবন চাই। তাহলে প্রতিজ্ঞা করো, প্রতিটি শীতে তুমি আমার পাশে থাকবে। কুয়াশার ভেতর দুজন মানুষ দাঁড়িয়ে থাকে। শীত তখন আর ঠান্ডা রয়ে, শীত তখন ভালোবাসা। শীতের কিছু রাত থাকে যেগুলো ঘড়ির কাঁটা মারে না, সেই রাতগুলোতে সময় হাঁটে খুব ধীরে ধীরে, আর অনুভূতি খুব কাছাকাছি এসে দাঁড়ায়। প্রভাত আর প্রতিভা তখনও সেই রাস্তায়। কুয়াশা ঘন হয়েছে, চারপাশে মানুষের শব্দ কমে এসেছে। শহর যেন ইচ্ছে করেই তাদেরকে একা করে দিয়েছে। এতক্ষণ দাঁড়িয়ে আছি, কিন্তু ঠান্ডা আর লাগছে না। কারণ তুমি এখন আমার ভিতরে আছো। তুমি সবসময় এমন কথা বলো কেন? কারণ শীতের রাতে সত্যিটা সব থেকে বেশি বেরিয়ে পড়ে। প্রতিভা মুখ নামিয়ে ফেলে, তার গালের উপর শীতের লালচে ছাপ, আর চোখে অস্বীকার করতে না পারা এক রাশ ভালোবাসা। তারা হাঁটতে শুরু করে আবার, পায়ের নিচে শুকনো পাতার শব্দ। প্রত্যেকটা শব্দ যেন বলে দিচ্ছে এই মুহূর্ত আর ফিরে আসবে না। হঠাৎ প্রতিভা থেমে যায়। আরে, কি হলো? প্রভাত, যদি কেউ দেখে? দেখুক, তাতে সমস্যা কি আছে? বোঝার দরকার নেই, ভালোবাসা দেখানোর জন্য কারো অনুমতি লাগে না। প্রভাত আস্তে করে প্রতিভার কাঁধে নিজের জ্যাকেটটা জড়িয়ে দেয়, হাত দুটো ইচ্ছে করেই একটু বেশি সময় রেখে দেয়।
তুমি যখন কাছে আসো আমার ভয়টা কোথায় যেন হারিয়ে যায়। তাহলে হারিয়েই থাকুক। এইবার আর দূরত্ব থাকে না, শুধু নিঃশ্বাসের ব্যবধান। প্রভাত ধীরে ধীরে প্রতিভার চিবুকের নিচে আঙুল রাখে, জোর করে নয়, অনুরোধের মতো। চোখের দিকে তাকাও। এইভাবে তাকালে আমার বুকটা কেঁপে ওঠে। চোখের ভাষা সবচেয়ে বিপজ্জনক, কারণ সেখানে মিথ্যে থাকে না। প্রভাত খুব ধীরে ধীরে প্রতিভার কপালে ঠোঁট ছোঁয়, তারপর কপাল থেকে নিচে নেমে আসে। একটা শ্বাসের বিরতি, আর একটা নরম চুম্বন। এত দেরি কেন? কারণ আমি এই মুহূর্তটা শেষ করতে চাই না। শীত তখন আর বাইরে নয়, শীত তখন গায়ের ভিতরে, কিন্তু ঠান্ডা হয়ে নয়, উষ্ণ হয়ে। প্রতিভা নিজের কপালটা প্রভাতের বুকে ঠেকিয়ে রাখে। প্রভাত, ভালোবাসা কি সবসময় এমন থাকে? যদি আমরা চাই তাহলে থাকে, আর যদি না চাই? তবুও আমি চাইব। এই কথাগুলো কোনো প্রতিশ্রুতি নয়, কিন্তু প্রতিজ্ঞার মতো শোনায়। দূরে কোথাও কাঁসর ঘণ্টা শব্দ ভেসে আসে, রাত আরো গভীর হয়। চলো বসি একটু। এখানে? হ্যাঁ, শীতের সাথে একটু চুপচাপ বসবো। দুজনে পার্কের বেঞ্চে বসে আছে। প্রভা নিজের হাতটা প্রতিভার হাতের উপর রাখে। এইবার আর কোনো কথা নয়, শুধু নিঃশ্বাস আর হাতের উষ্ণতা। যদি এই রাতটা শেষ না হতো? তাহলে আমরা আর বুঝতাম না যে কতটা সুন্দর ছিল। শীতের প্রেম এমনই, শেষ জানে বলে প্রত্যেকটা মুহূর্তকে আঁকড়ে ধরে। দুজন মানুষ নীরব হয়ে বসে থাকে, কুয়াশা তাদেরকে ঢেকে ফেলে, কিন্তু ভালোবাসা কখনো আড়াল হয় না। রাত যত গভীর হয় মানুষ তত সত্যি হয়ে ওঠে। দিনের আলোয় যেসব কথা বলা যায় না, শীতের রাতে সেগুলো নিঃশ্বাস হয়ে বেরিয়ে আসে। পার্কে বেঞ্চে বসে থাকা প্রভাত আর প্রতিভা দুজনেই চুপ, কিন্তু এই চুপচাপটাই সবচেয়ে বেশি কথা বলছে। প্রভাত, হুম, তুমি কি কখনো ভেবেছো আমরা প্রথম কবে ভাবে বসবো? হ্যাঁ, কবে? যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিনই। এই ছেলেটা এমন কথাই বলে যেগুলো বিশ্বাস করতে ইচ্ছে করে। হালকা বাতাসে প্রতিভার চুলগুলো উড়ে এসে প্রভাতের গাল ছুঁয়ে দেয়। চুলে বুঝি খুব শীত লেগেছে? কেটে ফেলবো? না, এগুলো থাকলেই তুমি তুমি থাকো। প্রভাত আঙুল দিয়ে প্রতিভার চুলগুলো সরিয়ে দেয়। কোনো তাড়াহুড়ো নেই, শুধু যত্ন। প্রতিভা তাকিয়ে থাকে, এই স্পর্শটা অভ্যেসে পরিণত হয়ে যাওয়ার ভয়ে। যদি কোনোদিন এই স্পর্শটা হারিয়ে যায়? তাহলে আমি আবার শিখে নেব কিভাবে ছুতে হয়। সবকিছু এত সহজ করে বলো কেন? কারণ ভালোবাসা কঠিন করলে শীত আরও ঠান্ডা হয়ে যায়। প্রতিভা নিজের অজান্তেই প্রভাতের দিকে একটু ঝুঁকে পড়ে। এইবার আর ব্রেঞ্চের ঠান্ডা তার গায়ে লাগছে না। এভাবে কাছে এসো না। কেন? তাহলে যাবি নিজেকে থামাতে পারবো না। এই কথাটা ভয় দেখানো নয়, বিশ্বাসের। প্রতিভা ধীরে ধীরে প্রভাতের বুকে মাথা রাখে, শুনতে পায় হৃদস্পন্দন। আমার জন্য এত জোরে বাজে? হ্যাঁ, শীতে যেমন আগুন জ্বলে তুমিও ঠিক তেমন। প্রভাত নিজের কোটটা পুরোটা প্রতিভাকে জড়িয়ে ধরে। দুজন মানুষ একটা উষ্ণতার ভেতরে বন্দী। এইবার চুম্বন আসে, ধীরে অনুমতি নিয়ে। প্রতিভা নিজেই মুখ তোলে। এভাবে তাকালে আমি আর দূরে থাকতে পারি না। ঠোঁট ছুঁয়ে ঠোঁটে,
খুব নরম, খুব অল্প সময়। শীতের রাতে এটাই সবচেয়ে নিরাপদ আগুন। প্রতিভা চোখ বন্ধ করে রাখে, প্রভাত কপাল ঠেকিয়ে রাখে। ভয় পাচ্ছ? না, ভালো লাগছে। এই অনুভূতিটা আমি ধরে রাখতে চাই। রাত তখন আরো গভীর, কুয়াশা ব্রেঞ্চ ঢেকে ফেলেছে, কিন্তু তাদের ভেতরে একটা উষ্ণ সকাল জন্ম নিচ্ছে। প্রভাত, এই শীতটা আমার মনে থাকবে। কারণ আমি আছি। শীতের প্রেম কখনো চিৎকার করে না, সে শুধু খুব কাছে এসে চুপচাপ থেকে যায়। শীতের কিছু মুহূর্ত থাকে যেখানে শব্দ বাড়তি হয়ে যায়, সেখানে নীরবতাই কথা বলে, আর বুকের ভেতর জমে থাকা অনুভূতি নিচেই দরজা খুলে দেয়। পার্ক প্রায় ফাঁকা, রাত অনেকটা পেরিয়ে গেছে। বেঞ্চে বসে থাকা দুজন মানুষ এখন আর পাশাপাশি নয়, এখন একে অপরের ভেতর। প্রভাত, আমার ভয় হয়। কিসের? এই ভালো লাগাটা যদি একদিন খুব কষ্ট দেয়। এই প্রশ্নটা শীতে বেশি আসে, কারণ শীত মানুষকে ভেতর থেকে সত্যিটা বলতে সাহস দেয়। প্রভাত কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর খুব ধীরে কথা বলে। ভালোবাসা কষ্ট দেয়, এটা মিথ্যে না। কথাটা বলা মাত্রই প্রতিভা চমকে তাকায়। কিন্তু কষ্টের ভয়ে ভালোবাসা না করলে শীতটা শুধু একলা করে দেয়। প্রতিভা মাথা নামিয়ে ফেলে, তার আঙুলগুলো নিজের হাতের ভেতর জড়িয়ে আছে। প্রভাত আস্তে করে সেই আঙুলগুলো খুলে নিজের আঙুলের সঙ্গে জুড়ে দেয়। এই হাতটা ছেড়ে দেব না, কতদিন? যতদিন তুমি চাইবে। এই উত্তরটা সবচেয়ে নিরাপদ, কারণ এখানে জোর নেই, আছে সম্মান। প্রতিভা ধীরে ধীরে প্রভাতের কাঁধে মাথা রাখে। আমি আগে কাউকে এভাবে বিশ্বাস করিনি। আমি জানি। তুমি জানো কিভাবে? কারণ তুমি কাছে আসার সময়ও ভিতরে ভিতরে কাঁপো। প্রতিভার চোখ ভিজে আসে, শীতের রাতে চোখের জলকে উষ্ণ মনে হয়। প্রভাত খুব সাবধানে তার কপালে ঠোঁট ছোঁয়। কাঁপতে পারো, আমি আছি। এভাবে চুমু খেলে আমার ভয় কমে যায়। এইবার চুম্বনটা আরো একটু গভীর, তবুও নরম, তবুও ধীর। দুজনই জানে এই চুম্বন দাবি নয়, এটা আশ্বাস। যদি কোনোদিন আমার মন খারাপ থাকে? তাহলে আমি চুপ করে বসে থাকবো? কিচ্ছু বলবে না? না, কারণ সবসময় শব্দের দরকার হয় না। প্রতিভা এই কথা হেসে ফেলে, চোখের জল আর হাসি একসঙ্গে মিশে যায়। সে হঠাৎ প্রভাতকে জড়িয়ে ধরে। এই শীতে আমি তোমার হতে চাই। প্রভাত কিছু বলে না, শুধু প্রতিভাকে আরো কাছে টেনে নেয়। এই আলিঙ্গন দীর্ঘ, শব্দহীন, ভরসায় ভরা। শীত শেষ হবে। আমি জানি। রাত তখন ধীরে ধীরে ভোরের দিকে হাঁটছে। কুয়াশার ভেতর দুজন মানুষ একটা নীরব প্রতিজ্ঞা করে ফেলে, কথা না বলেই। শীতের ভোর অন্যরকম, রাতের আবেগ তখনও বুকের ভেতরে, কিন্তু আকাশে আলো ঢুকতে শুরু করেছে। ভোর মানে শেষ নয়, ভোর মানে আরো সাবধানে ভালোবাসা। পার্কে পাখির ডাক শোনা যাচ্ছে, কুয়াশারা ধীরে ধীরে হালকা হচ্ছে। ব্রেঞ্চে বসে থাকা প্রভাত আর প্রতিভা এখনো কাছাকাছি। ভোর হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমি চাচ্ছিলাম এই রাতটা আর একটু থাকুক। ভোর এলে কি সব বদলে যায়? না, শুধু লুকোনো ভালোবাসা দেখা যায়। প্রতিভা ধীরে ধীরে মাথা তোলে। ভোরের আলোয় প্রভাতকে আরো নতুন মনে হচ্ছে, আরো শান্ত, আরো নিশ্চিন্ত।
এই আলোতে তোমাকে অন্যরকম লাগছে। ভালো নাকি খারাপ? ভালো, কারণ এখন আর ভয় লাগছে না। প্রভাত হাত বাড়িয়ে প্রতিভার আঙুলগুলো ধরে। এই ধরাটা রাতের মতো নয়, এটা ভোরের, আর স্থির। চলো একটু হাঁটি। ঠান্ডা লাগবে না? আরে আমি আছি তো। দুজন পাশাপাশি হাঁটছে। রাস্তায় শিশির, প্রত্যেকটা পদক্ষেপে শব্দ হয় নরম। প্রতিভা হঠাৎ থেমে যায়। প্রভাত, যদি কোনোদিন এই সকালটা শুধু স্মৃতি হয়ে যায়? এই প্রশ্নে ভোরের আলো থেমে যায়। প্রভাত খুব ধীরে প্রতিভার দিকে ঘুরে দাঁড়ায়। স্মৃতি হলেও এটা আমার সবচেয়ে সুন্দর স্মৃতি হবে। আর আমি? তুমিই সেই মানুষ যার কারণে স্মৃতি ব্যথা দেয় না। প্রতিভার চোখ ভিজে ওঠে। সে আর কিছু বলতে চায় না, শুধু এগিয়ে এসে প্রভাতকে জড়িয়ে ধরে। এই আলিঙ্গনের রাতে আবেগ আছে, ভোরের বিশ্বাস আছে। এইভাবে থাকলে আমি সাহস পাই। তাহলে থাকবো। ভোরের আলোয় আরেকটা চুম্বন, ছোট শান্ত ভবিষ্যতের মতো। কোনো তাড়াহুড়ো নেই, কোনো প্রতিশ্রুতির জোর নেই, শুধু থাকা। আমাকে ছাড়বে? না, কিন্তু তোমাকে বেঁধেও রাখবো না। এই কথাটাই ভালোবাসার আসল রূপ। দূরে শহর জেগে ওঠে, দিন শুরু হয়, কিন্তু তাদের ভেতরে শীত তখনও আছে, উষ্ণ হয়ে। সব শীত শেষ হয়, কুয়াশা সরে যায়, রোদ গা ছুঁয়ে দেয়। কিন্তু কিছু শীত মানুষ নিজের ভেতরে রেখে দেয়, যেন উষ্ণ থাকার জন্য। সকালের আলো পুরো শহর পরিয়ে দিয়েছে। পার্কে মানুষ আসতে শুরু করেছে। রাতে নির্জনতা আর নেই, শুধু প্রভাত আর প্রতিভার ভেতরের রাতটা এখনো রয়ে গেছে। এখন সবাই আছে। হ্যাঁ, কিন্তু আমরা তো বদলাইনি। ভোরটা আমাকে সাহসী করে দেয়। আর এই রাতটা তোমাকে সত্যি। প্রতিভা তাকিয়ে থাকে। এই মানুষটা কিভাবে এত সহজ করে তার বোনের কথা বলে দেয়। সে নিজের হাতটা আরো শক্ত করে ধরে। প্রভাত, শীত শেষ হলে তুমি কি বদলে যাবে? এই প্রশ্নটাই সব প্রেমে আসে, কারণ মানুষ জানে মুহূর্ত নয়, পরিবর্তন ভয় দেখায়। প্রভাত একটু ভেবে বলে, আমি বদলাবো, কিন্তু তোমার থেকে দূরে গিয়ে নয়, তোমাকে সাথে নিয়ে বদলাবো। এই কথাটার জন্যই আমি থাকতে চাই। প্রভাত ধীরে ধীরে প্রতিভার কপালে ঠোঁট ছোঁয়। শেষ চুম্বনটা শীতের মতো নয়, এটা বসন্তের মতো, নরম, নিশ্চিন্ত। এখন যদি আমি চলে যাই? তাহলে সন্ধ্যায় আবার দেখা হবে। আর যদি দেখা না হয়? তাহলে জানবো তুমি কোথাও একটা আছো, আর আমি তার অপেক্ষা করতে জানি। প্রতিভা হেসে ফেলে। এই হাসিতে আর দ্বিধা নেই। সে একবার শেষবারের মতো প্রভাতকে জড়িয়ে ধরে। এই শীতটা আমি নিজের করে রাখবো। কারণ আমি ছিলাম। দুজন দুদিকে হাঁটতে শুরু করে। কেউ পেছনে ফিরে তাকায় না, কারণ তারা জানে ভালোবাসা পেছনে থাকে না, ভালোবাসা সঙ্গে চলে। রোদ উঠেছে, শীত সরে গেছে, কিন্তু কোথায়? দুজন মানুষের ভেতরে একটা শীত চিরকাল থেকে গেছে, উষ্ণ হয়ে।